পুরান ঢাকার বন্ধু, ঠিক আছে? ঢাকা, পুরান ঢাকা, এটা পুরান ঢাকা নাজিরা বাজার। তৈরি হচ্ছে আমাদের ফায়ার পান। ও ফায়ার পান। অনেক নরম বিস্কুটের মতো। আমরা গাইস এই মুহূর্তে আছি পুরান ঢাকার উর্দু রোডে। উর্দু রোড, আসলে এই রোডের নাম উর্দু রোড কেন হলো, যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। পুরান ঢাকার অলিগলি। তৈরি হচ্ছে আমাদের ফায়ার পান। হ্যাঁ, অনেক মিষ্টি পান হবে। ও ফায়ার পান। বলতে কি খাবি? বলো পুরাই ফায়ার। পুরান ঢাকার বন্ধু, ঠিক আছে? ঢাকা, পুরান ঢাকা, এটা পুরান ঢাকা নাজিরা বাজার। হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি ট্রাভেলার শফি ইউটিউবে। এখানে খেলাধুলা অনুষ্ঠিত হয়।
নেন ভাই এটা কত? পুরান ঢাকার ঐতিহ্যবাহী অনেক নরম বিস্কিটের মতো আসলে কি বলবো বিস্কিট না রুটি কিছুটা মশমশে নরম আর মিষ্টি একটু মিষ্টি আছে